নারী তুমি ক্ষুদ্র পোকা দেখে ভয় পাও, কিন্তু মা হবার যন্ত্রণা ঠিকই সহ্য করতে পারো। নারী তুমি সন্ধ্যার পরে বাড়ির বাইরে বের হতে ভয় পাও, কিন্তু সন্তানকে 9 মাস 7 দিন পেটে রেখে ঠিকই সংসার চালিয়ে নাও। নারী তোমাদের চোখে কেবল অল্পতেই জল চলে আসে, কিন্তু শরীরের হাড় ভেঙে যাওয়ার মতন কষ্ট সহ্য করে নাও শুধু একটু মা ডাক শোনার জন্য। নারী তুমি আসলেই বড্ড ধৈর্যশীল। হাজারো কষ্ট সহ্য করে কি করে হাসতে পারো? নারী তুমি মূর্খ বটে, নিজের কিছু হলে ওষুধ খেতে ভুলে যাও, কিন্তু সন্তান পরিবারের কিছু হলে 3 বেলা ওষুধ খাওয়াতে ভুল হয় না। নারী তুমি হিসাব বুঝো না, সন্তান 5 টাকা চাইলে 10 টাকা দিয়ে দাও পকেট খরচের জন্য, নিজের পছন্দের জিনিসটা না কিনে। বিয়ের আগে নতুন পোশাক কেনার জন্য ঝরগা করতে, বিয়ের পরে অন্যের সংসারে ছেঁড়া কাপড়টা অংশটা লুকিয়ে রেখে দিব্যি চলাফেরা করো। বিয়ের আগে তোমার এমনও একটা সময় ছিল, তোমার সামনে কেউ তার বাচ্চার মলমূত্র পরিষ্কার করছে, তখন তোমার গা শিউরে উঠতো আর বলতে, সি সি সি, আমার বাচ্চার দরকার নেই, বিয়েই করব না। আজ তুমি তোমার বাচ্চার প্রসবের ভিজা জায়গায় শুয়ে কত রাত পার করে দাও। যেই তুমি একটা ডিম ভাজি করতে বললে পুড়িয়ে ফেলতে, সেই তোমার হাতেই আজ পুরো সংসারের দায়িত্ব। নারী তুমি ঠিকানাহীন, তোমার নির্দিষ্ট কোনো বাড়ি নেই, তবে কোনো এক সংসারের দায়িত্ব তোমার। বিয়ের আগে তোমাকে কেউ কিছু বললে সে রেহাই পেত না, আর আজ তুমি সেই বিয়ের পরে কত কথা হজম করে নাও, কেউ বুঝতেই পারে না। তুমি মৃত্যুকে ভয় পাও না, ভয় পাও নিজের সন্তানের। নারী তুমি পারো বটে, যে সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে সেই সন্তানের জন্যই তুমি দোয়া করো। নারী তুমি মহান, তোমাকে ছাড়া সবাই মূল্যহীন। হয়তো মা হয়ে সন্তানের, স্ত্রী হয়ে স্বামীর, নয়তো কারো কলিজার টুকরা হয়ে কোনো এক বাবার। যেই তুমি বিয়ের আগে মা বাবার মুখ না দেখলে থাকতে পারতে না, আজ তুমি বিয়ের পরে সেই বাড়িতেই কিছুদিনের অতিথি। যাকে তুমি চিনতে না, আজ সে তোমার স্বামী। কষ্ট হলেও বেশ ভালোই মানিয়ে নিতে পারো। সবশেষে তুমিই বোন, তুমিই স্ত্রী, আবার সন্তানের প্রয়োজনে তুমিই মা। নারী তুমি সত্যিই সুন্দর, তোমার চাওয়াগুলো অপূর্ণ থেকে যায়, আবার না চাইতেও অনেক কিছু পেয়ে যাও।